Hello kids, today we will learn 21 birds name. আজ আমরা 21টি পাখির নাম শিখব। পিজিয়ন মানে পায়রা, প্যারট মানে টিয়া পাখি, ঈগল মানে বাজ পাখি, পেঙ্গুইন মানে পেঙ্গুইন, টেইলর বার্ড মানে টুনটুনি পাখি, অস্ট্রিচ মানে উট পাখি, ককাটু মানে কাকাতুয়া, ডাক মানে হাঁস, ক্রো মানে কাক, পিকক মানে ময়ূর, কিংফিশার মানে মাছরাঙা, স্প্যারো মানে চড়ুই, আউল মানে পেঁচা, কিউই মানে কিউই, হেন মানে মুরগি, কাইট মানে চিল, ভালচার মানে শকুন, রবিন মানে বুলবুল, ময়না